ডিয়ার স্টুডেন্টস, এসো আমরা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনে ক্লিক করো যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজ আমরা পড়ব ক্লাস 3 বাটারফ্লাই। বাটারফ্লাইয়ের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় লেসন 4। লেসন 4-এ রয়েছে নো ইয়োর বার্ডস, অর্থাৎ তোমার পাখিদের জানো। এই লেসনের 59 পেজ অবধি আমাদের অলরেডি পড়া হয়ে গেছে। যারা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পেজে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। আজ আমরা পড়ব 60 পেজ থেকে। 60 পেজে অর্থাৎ অ্যাক্টিভিটি 5 এর আগের সমস্ত অ্যাক্টিভিটিগুলো আমি সলভ করে দিয়েছি, তো তোমরা দেখে নিও সেটা। লুক অ্যাট দ্য চার্ট বিলো, নিচের চার্টটা দেখো। ওয়ার্ক ইন গ্রুপস, একসাথে কাজ করো। ফ্রেম অ্যাজ মেনি সেন্টেন্সেস অ্যাজ ইউ ক্যান, যতগুলো পারো তুমি সেন্টেন্স বানাও। ওয়ান হ্যাজ ডান ফর ইউ, একটা তোমার জন্য করে দেওয়া আছে। তো এদিকে আছে আই, উই, সাবিনা, সাবিনাস ফ্রেন্ড, মাঝে আছে ক্যান। এদিকে আছে ডান্স ওয়েল, ডু দ্য ওয়ার্ক, সিং এ সং, হেল্প হিম। তো সবগুলোকে আমরা ব্যবহার করে আমরা সেন্টেন্স বানাতে পারি। তাহলে প্রথমে আই ক্যান ডান্স ওয়েল লেখা আছে, তাহলে আই দিয়ে যতগুলো আমরা বানাতে পারবো সেগুলো আগে লিখে নিই। আই ক্যান ডান্স ওয়েল লিখতে পারি, আর লিখতে পারি আই ক্যান ডু দ্য ওয়ার্ক, আর লিখতে পারি আই ক্যান সিং এ সং, আর লিখতে পারবো আই ক্যান হেল্প হিম। আবার উই দিয়ে লিখতে পারি উই ক্যান ডান্স ওয়েল, we can do the work, we can sing a song, we can help him। লিখতে পারি সাবিনা, সাবিনা ক্যান ডান্স ওয়েল, সাবিনা ক্যান ডু দ্য ওয়ার্ক, সাবিনা can sing a song, Shabina can help him, Sabina's friends can dance well। তারপর লিখতে পারি Sabina's friends can do the work, Sabina's friends can sing a song, Sabina's friends
ক্যান হেল্প হিম। তাহলে এতগুলো সেন্টেন্স আমি বানিয়ে লিখতে পারি এই 4টা থেকে। নেক্সট চলে এলাম অ্যাক্টিভিটি 6-এ। অ্যাক্টিভিটি 6-এ কী রয়েছে? ডিম্পিস ফ্রেন্ড ইজ ওয়েটিং ফর হার ইন দ্য পন্ড। ডিম্পির বন্ধু তার জন্য পুকুরের ধারে ওয়েট করছে। লেটস জয়েন দ্য ডটস ফ্রম এ টু জেড টু নো হু সি ইজ। তাহলে এ থেকে জেড অবধি আমরা যদি মিশিয়ে দিতে পারি, ম্যাচ ডটটাকে জয়েন করাতে পারি, তাহলে আমরা জানতে পারবো যে সেটা কে। তো এখানে এই যে ডট দেওয়াই আছে, করাই আছে, এরা কি করতে হবে? এ থেকে পরপর লেটার অনুযায়ী অ্যালফাবেটিক্যালি এটাকে টানতে হবে। ডি, ই, এফ, জি, এইচ, তারপর আসবে আই, জে, কে, এল, এম, এন থেকে আসবে ও, পি, কিউ, আর, এস, টি, ইউ, ভি, ডাব্লিউ, এক্স, ওয়াই, জেড। তো এটা আমরা কি দেখলাম? এটা একটা ফিশের ছবি। তাহলে হু সিজ, সি ইজ এ ফিশ। নেক্সট পেজে কি রয়েছে? লেটস নো হাউ ইজ বার্ড ক্রাইজ। প্রত্যেক পাখির ডাককে আমরা কি বলি সেটা জানতে বলেছে। এখানে কোন কোন পাখির নাম আছে? আউলস, ক্রো, ডাক, প্যারট, স্প্যারোস, কক্স, পিজিয়ন। তাহলে আউল মানে প্যাঁচা, প্যাঁচার ডাকে আমরা বলি হুট। এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে তোমাদেরকে। প্যাঁচার ডাকে আমরা বলি হুট। ক্রোজ, ক্রোজ মানে কাক, কাকের ডাকে বলা হয় ক। ডাক, ডাক মানে হাঁস, ডাকের ডাককে বলা হয় কোয়াক। প্যারট টিয়া পাখি, টিয়া পাখির ডাকে বলা হয় টক। স্প্যারোজ চড়ুই, চড়ুই পাখির ডাকে বলা হয় চির্প। কক্স, কক্স মানে হচ্ছে মোরগ, মোরগের ডাকে বলে ক্রো। পিজন, পিজন মানে পায়রা, পায়রার ডাকে বলা হয় কু। ঠিক আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। এরপর নিচে কতগুলো পাখি রয়েছে এবং তাদের সম্পর্কে, তারা কি খায় সেটা সম্পর্কে আমাদের প্রথমেই রয়েছে ঈগল। বলছে আই অ্যাম অ্যান ঈগল, আমি হই একটি ঈগল। আই ইট স্নেক, হেয়ার, স্কুইরেল অ্যান্ড ফিশ, আমি খাই সাপ, খরগোশ, কাঠবেড়ালি, মাছ। আই অ্যাম এ বুলবুল, আমি একটি বুলবুল পাখি। আই ইট বেরিজ অ্যান্ড ইনসেক্ট, আমি বেরি এবং পতঙ্গ খাই। আই অ্যাম অ্যান ইগ্রেট, আমি একটি বক, এক ধরনের বক। আমরা জানি ক্রেন মানে বক, আর ইগ্রেট মানেও হয় বক। আই ইট ফিশ, আমি মাছ খাই। আই অ্যাম এ ডাক, আমি একটি হাঁস। আই ইট টিনি ওয়াটার প্ল্যান্টস অ্যান্ড অ্যানিম্যালস, আমি খাই ছোট জলের উদ্ভিদ এবং প্রাণী। আই অ্যাম এ হর্নবিল, আমি একটি হর্নবিল পাখি। আই ইট লিজার্ড ফ্রুটস অ্যান্ড স্মল ইনসেক্টস, আমি খাই লিজার্ড মানে টিকটিকি, ফ্রুটস মানে ফল, অ্যান্ড স্মল ইনসেক্টস মানে ছোট পতঙ্গ। আই অ্যাম এ ময়না, আমি একটি ময়না। আই ইট ফ্রুটস, গ্রেনস অ্যান্ড গ্রাসহোপার, আমি খাই ফল, দানা শস্য এবং ফড়িং। অ্যাক্টিভিটি 7 বলেছে টিক দ্য কারেক্ট অ্যান্সার, যেটা সঠিক হবে তার উপর ডাক দিতে। এ ডাক ইটস, এইমাত্র আমরা পড়লাম, এ ডাক ইটস টিনি ওয়াটার অ্যানিমালস, অ্যান্ড ইগ্রেট ইটস ফিশ, অ্যান্ড হর্নবিল ইটস লিজার্ড, অ্যান্ড ইগল ইটস হেয়ার্স অর্থাৎ খরগোশ, এ ময়না ইটস গ্রাসহোপার্স, এ বুলবুল ইটস ইনসেক্টস পতঙ্গ খায়। নেক্সট চলে এলাম অ্যাক্টিভিটি 8-এ। অ্যাক্টিভিটি 8-এ কি বলছে? যে লেটস ফাইন্ড দ্য নেমস অফ দিস বার্ডস ফ্রম দ্য হেল্প বক্স। এখানে যে পাখির ছবিগুলো রয়েছে তাদের নামগুলো আমাদের লিখতে হবে। তাদের নামগুলো হেল্প বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আমাদের লিখতে হবে। প্রথম যে পাখিটা রয়েছে সেটার কি পাখি দেখে আমরা বুঝতে পারছি টিয়া পাখি। তাহলে টিয়া পাখির ইংরাজি কি? প্যারট। এখানে তাহলে লিখব PARROT, প্যারট। তারপরে রয়েছে চড়ুই, চড়ুই পাখির ইংরাজি হচ্ছে স্প্যারো। তারপরে রয়েছে কাক অর্থাৎ ক্রো। তারপরে রয়েছে প্যাঁচা অর্থাৎ
আউল, তারপর রয়েছে ময়ূর, পিকক, PEACOCK, পিকক। অ্যাক্টিভিটি 9-এ লেবেল দ্য বডি পার্টস অফ এ বার্ড ইউজিং দ্য হেল্প বক্স। এখানে পাখিটার যে যে বডি পার্টসগুলোকে আইডেন্টিফাই করে বক্স করা আছে সেখানে নাদের সেই যায় বডি পার্টসগুলোর নাম লিখতে বলেছে উইথ দ্য হেল্প বক্স। তো হেল্প বক্সের নামগুলো দেওয়া আছে বিক, ঠোঁট, হেড মাথা, আইজ মানে চোখ, টেল মানে লেজ, থ্রোট মানে গলা, উইং মানে ডানা, ক্ল মানে নখ, ফেদার্স মানে পালক, লেগ মানে পা। এই নামগুলোকে আমাদের যেখানে যেখানে যেটা আইডেন্টিফাই করেছে সেটা লিখতে হবে। প্রথম আছে এটাকে বলা হয় মাথা, তাহলে এখানে আমি লিখব হেড। এটা হচ্ছে ঠোঁট, তাহলে লিখব বিক, বিক মানে ঠোঁট, পাখির ঠোঁটকে বলা হয় বিক। তারপর আইজ, এই ঘরটায় লিখব আইজ। এই ঘরটায় লিখব থ্রোট মানে গলা, THROAT, থ্রোট মানে গলা। তারপরে উইং, ফেদার্স তো করাই আছে। এটা হচ্ছে টেল, লেজ, লেজ। তারপরে এটা হচ্ছে পা, লেগ। আর এটা হচ্ছে নখ, এখানে লিখব ক্ল। চলে এলাম অ্যাক্টিভিটি 10-এ। অ্যাক্টিভিটি 10 কি বলছে, দে ম্যাচ অ্যান্ড রাইট 5 সেন্টেন্সেস অ্যাবাউট বার্ডস, ওয়ান ইজ ডান ফর ইউ। এখানে ম্যাচ করিয়ে আমাদেরকে 5টা সেন্টেন্স লিখতে হবে। পরের পাতায় লেখার জন্য জায়গা আছে, প্রথমে আগে এখানে ম্যাচ করিয়ে নিই। একটা করে দেওয়া আছে বার্ড সিং সুইট নোটস, বার্ডস লে eggs, birds eat harmful worms। আর হবে বার্ডস বিল্ড নেস্ট করাই আছে, বার্ডস ক্যারি সিডস অফ এ ট্রি ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার, এক জায়গা থেকে আরেক জায়গায় গাছের বীজ বহন করে। এই যে সেন্টেন্সগুলো আমরা বানালাম এগুলোকে পরের পাতায় ক্লিয়ার করে লিখতে হবে। বিল্ড নেস্ট করাই আছে, এবার লিখব birds sing sweet notes। নেক্সট লিখি birds lay eggs। তারপর লিখব বার্ডস ইট হার্মফুল ওমস মানে পোকা, ক্ষতিকারক পোকা, অ্যান্ড সেভ কর্ন। 5 নম্বরে তাহলে লিখব বার্ডস ক্যারি seeds of a tree from one place to another, এক জায়গা থেকে অন্য জায়গায় গাছের বীজ বহন করে। আছে দ্য বার্ড ইন দ্য কেজ, খাঁচার ভেতর পাখি, বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, খাঁচার ভেতর পাখি। উইল ইউ ফ্লাই অ্যাওয়ে, তুমি কি উঠতে চাও? অন এ ওয়ার্ম সানি ডে, একটা উষ্ণ গরমের দিনে। বার্ড ইন দ্য কেজ, খাঁচার ভেতর পাখি, বার্ড ইন দ্য কেজ, খাঁচার ভেতর পাখি। আই উইল ব্রেক ইউর বার্ডস, আমি তোমার বাধা ভেঙে দিতে পারি। বার মানে এখানে বাধা, অর্থাৎ তাকে যে খাঁচার ভেতর বন্দি করে রাখা হয়েছে সেটা সে খুলে দিতে পারে। অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার্স, এবং আমরা নক্ষত্রের কাছে উড়ে যেতে পারি। ক্লিয়ার? খুব ইজি এবং খুব সুন্দর একটা রাইমস। নেক্সট পেজে
বা এই চ্যাপ্টারটার আমাদের লাস্ট পেজ। এখানে কি বলেছে, কালার দ্য পিকচার অ্যাকর্ডিং টু দ্য গিভেন নাম্বার, ফলো দ্য কালার কোড। অর্থাৎ এখানে যে দাগটা রয়েছে, এই দাগটাকে যেখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার অনুযায়ী যে কালার আছে সেই কালারটা করতে হবে। দেখো 1 2 3 4 5 করে 5টা কালার, 5টা নাম্বারই দেওয়া আছে বিভিন্ন জায়গায়, সেখানে সেই কালারগুলোই দিতে হবে। তো এটা আর আমি কালার করছি না, আমি জাস্ট বলে দিচ্ছি কোথায় কোন কালারটা দিতে হবে। যেখানে 1 আছে সেখানে রেড দিতে হবে, অর্থাৎ লাল রং করতে হবে। যেখানে 2 সংখ্যাটা আছে সেখানে ব্লু করতে হবে, অর্থাৎ নীল রং। যেখানে যেখানে 3 রয়েছে সেখানে ইয়েলো করতে হবে, অর্থাৎ হলুদ রং। যেখানে 4 রয়েছে, এক জায়গায় না কিন্তু অনেক জায়গাতেই রয়েছে, সেটা খেয়াল রাখবে। যেখানে যেখানে 4 রয়েছে সেখানে গ্রিন রং, অর্থাৎ সবুজ রং করতে হবে। আর যেখানে 5 রয়েছে সেখানে আমরা ব্রাউন কালার করব, অর্থাৎ বাদামি রং করব। ক্লিয়ার? তো আজকের মতো আমাদের পড়া এই অবধি ছিল। কারোর যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোশ্চেন থাকে, তো তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে করতে পারো।